আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে সেটটা দেখতেছেন এটা আইফোন 12 প্রো। তো এই সেটটার সাইড থেকে দেখতেই পাচ্ছেন, দেখেন এখানে একবারে ফাঁকা হয়ে গেছে, কিন্তু এই সাইড কিন্তু ফাঁকা হয় না, এই সাইড একবারে স্লিম। তো এর ভিতরে আমার মনে হয় যেটুকু যে ভিতরে যে ব্যাটারিটা আছে, ব্যাটারিটা ফুলে গিয়েছে বিদায় ডিসপ্লের এক সাইডটা উপরে উঠে গেছে আর এক সাইড আপনার লেভেল আছে। তো আমি এখন এই সেটটা খুলে দেখব আসলে এটার ব্যাটারিটা কি ফুলে গেছে নাকি অন্য কোনো সমস্যা। তো আপনাদেরকে বলে রাখি, যে কোনো সময় যে কোনো দামি সেটের কাজ করেন, কাজটা সাবধানে করতে হবে যাতে কোনো সেটের আদার্স কোনো সাইটে ক্ষতি না হয়। আর বিশেষ করে আইফোনের বেলায় আইফোনের যে বডিগুলো থাকে সবগুলো অ্যালুমিনিয়ামের বডি, লোহা জাতীয় কোনো টুলস দিয়ে কোনো চার বা কোনো প্রেস করা যাবে না, তাতে আপনার এই বডিতে স্ক্র্যাচ পড়ে বডির ফিনিশিং নষ্ট হয়ে যেতে পারে। তাই যতটা সম্ভব হাত দিয়ে খোলার চেষ্টা করবেন। যদি হাত দিয়ে খোলা সম্ভব না হয় সেক্ষেত্রে হালকা হট এয়ার গান দিয়ে হিট দিলে এটা একটু সাইডে আঠা লাগানো থাকে, আঠাটা লুজ হয়ে যায়। তা না হলে প্লাস্টিক জাতীয় কোনো কিছু দিয়ে আপনি এটাকে খোলার চেষ্টা করবেন। ভুলেও আপনার স্টিল বা কোনো শক্ত কিছু দিয়ে চার দেওয়া যাবে না, এই ক্ষেত্রে আপনার এটা কেয়ারফুলি করতে হবে। দেখেন আমি ডিসপ্লেটা খুলে নিয়েছি, ব্যাটারিটা একবারে ফুলে কি মোটা হয়ে গেছে, দেখেন কত মোটা হয়ে গেছে ব্যাটারিটা, দেখতেই পাচ্ছেন। এই ব্যাটারির কারণে ডিসপ্লের উপরটা এক সাইড থেকে ফাঁকা হয়ে গেছিল আর এক সাইড স্লিম ছিল। এখন আমি ডিসপ্লেটা আলাদা করে নেব। তো দেখেন ডিসপ্লেটা খুলে আলাদা করে আমি সাইডে রেখে দিয়েছি। এখন এই ব্যাটারিটা রিমুভ করব এবং এখানে আরেকটি নতুন ব্যাটারি লাগাবো। সেক্ষেত্রে কেয়ারফুলি খুলতে হবে, কোনো স্টিলের কোনো কিছু দিয়ে চার দেওয়া যাবে না। প্রথমে ব্যাটারির উপর সাইডে এবং সেটের ব্যাক সাইডে হালকা হিট দিয়ে নেবেন, তাহলে ব্যাটারিটা খুলতে সহজ হবে। তাতেও যদি সম্ভব না হয় তাহলে ব্যাটারির সাইডে হালকা থিনার দিয়ে আঠাটা নরম করে ব্যাটারিটা রিমুভ করুন। তো দেখেন আমি ব্যাটারিটা রিমুভ করে ফেলেছি। এখন এখানে আরেকটি নতুন ব্যাটারি লাগাবো। এই হলো আমার সেই নতুন ব্যাটারিটা। আমি এই ব্যাটারিটা এখন এখানে লাগাবো।
তো বন্ধুরা, আমার আইফোন 12 প্রোর ব্যাটারি লাগানো হয়ে গেছে এবং সেটও ফিটিং করা হয়ে গেছে। সব কিছু ঠিকমতো কাজ করতেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।